হন। শ্রাবণ নদীতে তখন জোয়ার ছিল না, ছিল না কোনো স্রোত, ছিল বর্ষণ সিক্ত শূন্য সকাল। বিষণ্ন অবশেষে পৃথিবী নামে ধীর একা নদীটির শিয়রের পাশে। রাত্রি ঘনায় দেখো বেলা দ্বিপ্রহরে, রবিহীন নিঃশব্দ আকাশ, ক্ষীণ চন্দ্রমা, ফুলের বাগিচায় রবি অস্তা চলে ধীরে। সেদিন থেকে ছোঁয়া হয়নি তোমায়, আকাশে বাতাসে বাজে বিদায়ের সুর, তার সাথে বেজে চলে বাঁশিওয়ালার বাঁশি, মনে হয় শিবরঞ্জনীতে। মনে পড়ে যায় কত অতীত স্মৃতি, যা কিনুবালার বাড়িতে এখনো আটকে আছে ওই টিকটিকিটার সাথে। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর নিয়ে আজও জেগে আছে সেই সাধারণ মেয়ে। এখন আর নয় আসে না প্রিয় মনোরথে, কিন্তু দক্ষিণের দরজা আজ খোলা হয়নি। আজও রাজার কুমার যাওয়ার পথে লুকিয়ে থাকে কণ্ঠের মণি, ঠোঁট ভিজে যায় নোনা চোখের জলে, ঘোমটা খসিয়ে মুক্ত বেনি ছুটে যায় ঘন মেঘের তরিতের দিকে। কিন্তু সব আবেগ আজ বিকিয়ে যায় মরিচিকার দামে। বারবার ছুটে চেয়েছে সে প্রেমকে, দুহাত দিয়ে বিশ্ব থেকে সব রং ছিনে নিয়ে বলতে চেয়েছে, তুমি সুন্দর, আমি ভালোবাসি। রাশি রাশি হাসি কান্নায় সে রং ভুলেছে, তুলি নিশ্চুপ, বারবার ছুটে গেছে তোমার কাছে, তোমার বাণী আসে ভেসে যেন দিক চক্রবাল থেকে। হেথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে। তবে তাই হোক, আজ শ্রাবণের তিমিরান্ত অন্ধকারে যখন একে একে পশুরা বেরিয়ে আসছে তোমার শূন্য আসনে, তুমি এসো শ্রাবণের সন্ধ্যাকাশে কাল পুরুষ সাজে, তুমি এসো এসো এসো। সুদূর হিমগিরি শিখরে পাগল আনন্দে ঝর্ণাধারা যেমন নামে শৃঙ্খলাহীন নৃত্য ছন্দে, তেমনি আনন্দে তুমি এসো এসো।